আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কল্পনা ডেইলিতে তোমাকে স্বাগতম। আজকে আমি খুবই মজাদার ব্রয়লার মুরগির গোস্ত তোমাকে রান্না দেখাম। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করো। অনেকেই দেখা যায় যে ব্রয়লার মুরগির গোস্ত খায় না, কিন্তু মাঝে মধ্যে ইনকে ভাজে রান্ধিলে কিন্তু সগলেই পছন্দ করে। যারা খায় না তারাও কিন্তু খাবে। চলো কেন করে আমি গোস্তটা রান্ধিছি তোমাকে কেন দেখাই। রাঁধুনি করে গোস্তগুলো আমি ভালো করে ধুয়ে সামান্য পরিমাণে লবণ, হলদি, মিষ্টি ফেনা পটকের গুঁড়ো দিয়ে মাকে 10-15 মিনিটের জন্য খেয়ে দিচ্ছি। 10-15 মিনিট পর হাঁসেলের জালটা ধরে দিয়ে গোস্তগুলো এখন আমি ভেজে নিচ্ছি। দেখো গোস্তগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। ইনকে করে এখন আমি সবগুলো গোস্তই ভেজে নেব। গোস্তগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন হাঁসেলে তার একটা কড়াই তুলে দিয়ে এর মধ্যে আবার তেল দিয়ে তার মধ্যে আবার পেঁয়াজ ভেজে দিচ্ছি। একটা তেজপাতাও ছিঁড়ে দিয়ে দিন। পেঁয়াজগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে এখন সব ময় মশলাগুলো দিয়ে লিখছি একখানটি। সে ময় মশলাগুলো এখন এই তেলের মধ্যেই দিয়ে দেব। দিয়ে ওই তেলটি হালকা করে ভেজে নেব। তেলের মধ্যে মশলাগুলো দিলে মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধ দাঁত থাকছে না। এর মধ্যে আবার সাদা মশলা, কালো মশলার বিচিগুলো বের করে আমি পিষে দিচ্ছিলাম, সেই পিসাগুলোও দিয়ে দিই। সাদা মশলা, কালো মশলা দেয় অনেক সময় দেখা যায় খাওয়ার সময় বিচি দাঁতের নিচে পড়ে, তখন আর কিন্তু খেতে অতটা ভালো লাগে না। আর ইনকে করে পিষে দিলে কোনো ঝামেলাই হয় না। দেখো মশলাগুলো কষানো হয়ে গেছে, তেলও উঠেছে। এর মধ্যে এখন ভেজে ধোয়া গোস্তগুলোও দিয়ে দেব। দিয়ে আবার ভাজা ভাজা করে কষে নেব। আমরা তো সেই ছোটোর থেকে ইনকে করে মুরগির গোস্ত খাই আসছি। আমার মায়েরা রান্ধিছে কষে কষে রান্ধিছে, সেটাও খেতে ভালো লাগে। কিন্তু অনেকেই আবার দেখা যায় যে কষে রাঁধতে খায় না, ইনকে ভাজে রাঁধতে খেতেও কিন্তু ভালোই লাগে। তার মধ্যে আমার স্বামীও আবার কিন্তু খাওয়া চাচ্ছিল না। যেদিন থেকে ইনকে মুরগির গোস্ত আমি ভাজে রাঁধতে দিছি সেদিন থেকেই উনি খায়। আর এই মুরগির গোস্তটা যতটা কষে কষে রাঁধিবা ততই স্বাদ লাগবে। দেখো যত কষাচ্ছি কষাতে কিন্তু তেলগুলোও তত বার হয়ে আসছে। এই সময় কিন্তু ঘাসের জালটা একবারে জোরে দেওয়া যাবে না, আস্তে আস্তে জাল দিয়েই কষে দেওয়া লাগবে। এর মধ্যে আবার সামান্য পানি দিয়ে এখন ঢাকে ঢাকে কষে নেব। তোমরা কে ক্যাঙ্কা করে মুরগির গোস্ত রাঁধতে খাও আমাকে কমেন্ট করে কইও। আর এই মুরগির গোস্ত আমার কাছে তো খেতে সেই ভালো লাগে। আমার স্বামী তো কয়ই যে মুরগির গোস্ত জীবনটা সার্থক হলো তোমার জন্য করে। আমার কাছে মনে হয় অন্যান্য গোস্তর থেকে এই মুরগির গোস্তটা খেতেই বেশি ভালো লাগে। 2-3 মিনিটের জন্য ঢাকে দিয়েছিল। 2-3 মিনিট পরে দেখো ঢাকা নতুন করে এখন আবার লাড়ে ছেড়ে দিচ্ছি। দিয়ে আবার 2-3 মিনিটের জন্য করে ঢাকে দেবো। 2-3 মিনিট পর ঢাকনা আলোক করে আবার লাড়ে ছেড়ে দিচ্ছি। এখন আর ঢাকে দেবো না, এখন ভাজে ভেজে কষে নেবো লাড়ে লাড়ে। কয়দিন ধরে আমার স্বামী লাগাচ্ছে যেন ছানার পুরি করো আর মুরগির গোস্তর ভুনো করো। ছানার পুরি দিয়ে কিন্তু এই মুরগির গোস্তর ভুনো খেতে সেই মজা লাগে। তোমরা যদি দেখতে চাও তো আমার চ্যানেলে যেয়ে দেখে আসতে পারো কেন করে ছানার পুরি বানানো লাগে।
ব্রয়লার মুরগির গোস্ত কিন্তু সহজেই রান্না যায়, সিদ্ধ হতে বেশি সময়ও লাগে না, আবার ইনকে করে রান্ধিলে খেতেও সেই মজা লাগে। আর দেখো আজকে কিন্তু আমি ঘরোয়া মশলা দিয়েই রান্ধিছি, বাদাম পিসা, টক দই, টমেটো সস সেগুলো কিন্তু কিছুই দিচ্ছি না। ইনকে করে রান্ধিলে সেটা আবার পোলার সাথে খেতে বেশি ভালো লাগে। আর ইনকে আমি ঘরোয়া মশলা দিয়েই রান্ধিনি, যাতে ভাত, রুটি, পরোটা কিংবা পুরি যে কোনো সাথে খেতেই কিন্তু ইনকে করে রান্ধিলে ভালো লাগে। গোস্তগুলো আমার ভাজা নেওয়া হয়ে গেছে দেখো। এখন না এর মধ্যে সামান্য পরিমাণে ঝোল দিয়ে দিন। গোস্ত তো সিদ্ধ হয়েই গেছে, ওই জন্য না মাখা মাখা ঝোল থমো, ওই জন্য সামান্যই পানি দিন। আর ব্রয়লার মুরগির কিন্তু একবারে বেশি ঝোল ভালো লাগে না, না মাখা মাখা থুলেই বেশি ভালো লাগে। এখন আবার না ঢাকে জাল দেব। 2-3 মিনিট পরে আবার না ঢাকনটা উদান করে দিয়ে লাড়ে ছেড়ে দেবো। দেখো ঝোলটা কিন্তু অনেকটা কমে যায় না, আর না ঝোল শুকন লাগবে তো ওই জন্য আবার না ঢাকে দিয়ে জাল দিলে লাগবে। তোমরা যারা এখন ইনকে করে রান্ধে পুরি দিয়ে খাওনি, একবার হলেও খাইয়ে দেখো, খেতে কিন্তু সেই মজা লাগে। 2-3 মিনিটের জন্য আবার না ঢাকে দিস না। 2-3 মিনিট পর ঢাকন আলোক করে আবার না লাড়ে ছেড়ে দিচ্ছি। এই সময় কিন্তু দেখো ঝোলটা কিন্তু মাখা মাখা হয়ে যাচ্ছে। ঝোলটা আর কমাবো না, ইনকে ঝোলে থুয়ে দেবো। এর মধ্যে এখন না ধনে জিরে ভাজে গুঁড়ো করে দিয়ে দেবো। গোস্তর তরকারি হওয়ার আগ দিয়ে কিন্তু কেনা ধনের গুঁড়ো দিলে, জিরের গুঁড়ো দিলে কিন্তু ভালোই লাগে খেতে, গন্ধটা কিন্তু অন্যরকম হয়। আর দেখো কত সহজেই কিন্তু মুরগির গোস্তটাও আমার রান্না হয়ে যায়। তোমাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে না লাইক, কমেন্ট, শেয়ার করুন। আজকের রান্না এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো রান্ধন। সে পর্যন্ত সকলেই ভালো থাকো। আল্লাহ হাফেজ।